সিজলিন এরকম শয়তানি করবা না। দেখো শরীরটাকে ভিজিয়ে কি করছো তুমি? হ্যাঁ, এই শীতের মধ্যে ময়লা পানির মধ্যে তুমি শরীর ভিজাইছো, এরকম আর করবা না। দেখো লুমগুলাতে কত ময়লা বসছে তোমার, কি অবস্থা তোমার। আর এরকম শয়তানি করবা না। চুপ। আবার কামড় দেয়, আবার কামড় দেয়, বেদব। আবার কামড় দেয়, আবার কামড় দেয়। শো এখানে, শো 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 এখানে, শো। এরকম শয়তানি করে না। শো। এত কিসের শয়তানি তোমার? এত কিসের শয়তানি? কি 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 হয়েছে? কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে তোমার? কথা বলতেছি, কথা শোনো না? এই লুমগুলার কি অবস্থা? আবার কামড় দিতে আসো, আবার মাইর দিব, কিন্তু এখন মাইর দিব। আবার কি বকা দাও আমাকে, বকা দাও তুমি। হ্যাঁ, বকা দাও, বকা দিচ্ছ তুমি। বলো। শয়তানি করে না। শো এখানে, শো। পুরা শরীর ভিজিয়ে ফেলছো, শো। শয়তানি করে না।